সত্যি করিয়া বল মাগি কাকে ফোন করিস চলকে চলকে চলিস ধনি বলতে বলতে চলি সত্যি করিয়া বল মাগি কাকে ফোন করিস তোর নাম কে চম্পু মাথায় তুই চুলটা উড়ালি খমক খমক পা ফলাইয়া পাছাটা তুলালি চম্পু মাথায় তুই চুলটা উড়ালি খমক খমক পা ফলাইয়া পাছাটা তুলালি চলকে চলকে চলিস ধনি বলতে বলতে চলি সত্যি করিয়া বল মাগি কাকে ফোন করি চলকে চলকে চলিস ধনি বলতে বলতে চলি সত্যি করিয়া বল মাগি কাকে ফোন ওই করি আমি কাকে ফোন করে তুই বুঝলি কথা তুই মনে হয় এরকম কোন আঙ্কা ফোন করে মোর ভাইকে বাদ দিয়া ওই এ এটা মঙ্গলিক গানেও ভাষা চলে না ওই মাঙ্গলিক গান ভাষা চলে গে তুই যখন বলু কাকে ফোন করি হ্যাঁ। তা তুই মোর ভাইকে বাদ কোন আঙ্কা ফোন করি বল আগে না তুই বুঝবি কি আচ্ছা, আমি কাকে শোনো। ফোন করি আমি কাকে ফোন করি হ্যাঁ। হ্যাঁ আমি মোর ভাইকে ফোন করি মামা ঘরকে ফোন করি তা মোর মামা ঘর নাই মোর আর ভাই নাই মোর কেউ নাই তোর সব আছে সালা লোক কয়নি হাড় কেন সরু না হিংসর গুরু আর পাছা কেন সরু একটা বলবো নি ও ভিতরে একটা থাক বলবি কেন সিলাই যে ইনজেকশন পড়ে আছে ওই শোন বল বিচারে হারি যখন আমার মানে তোর ভাই হ্যাঁ যখন তোকে এসে কুড়ে বিচার করতে যায় কি না নি কি গো ভাই বিচার করতে যখন যায় তখন কি করে বিচারে হারি বউকে সামারি ও তুই দাঁড়িয়ে নানো দিহিনি এ ওলো তুই নাকি পরম সন্ধানিল দাঁড়িয়ে নানো দিহিনি কি বলু ওরে নানো দিনের গাঞ্জা না যে পারল বাসের ছিয়া কি বাপরে রানো হইছে ভাইয়ের কাছে বলবি জয় মানি বাহাদুর লারা দিয়া লো তুই দারুণ নদী ওরে নানো দিনের গাঞ্জা না যে পাশানের রেখা কোট কোটানি নদিনী সদাই কোটর কোটর গায়লো দারুণ নদিনী ওরে হেথা যাবি মাগি লাগাবি লঠা ওই তোকে হাতে খাবি এবারে যদি ঝগড়া করিস মাগি খাবি ভাইয়ের মাথা লতি দারুণ নদীতে পারম সন্ধানিল দারুণ নদীতে বেশি করে খা ওই ভাইয়ের মাথা খা ওই আমি যদি চিবি ভাইয়ের চিবি মাথা খা। খাবো তুই মাকে কি করতে আসছো গে ভাইয়ের মাথা চিবি চিবি রসুন দিয়া আদা দিয়া পেঁয়াজ দিয়া চিবি চিবি আমি রসুন দিয়া আদা দিয়া পেঁয়াজ দিয়া তুই মাকে কি করতে আসছো খা ভালো করে তুই মাকে কি করতে আসছো চাকতে আচ্ছা আসছো তুই যাবি হ্যাঁ আমি যাব চল যা ঠিক আছে যা হ্যাঁ আমি যাচ্ছি ওরে নানো দিনের গাঞ্জা না যে সমাপ্ত হইল ওরে নানো দিনের গাঞ্জা না যে সমাপ্ত হইল বাদন ভোরে সাহাবাই মিলে হরি হরি বলো দারুণ নদী আচ্ছা ঠিক রাজার ঘর দেখে তো মনে হয় এটা ঠাকুর মন্দির কি আলো টালো ঝিকমিক ঝিকমিক করছে
সেটা যেন ঠিক কথা। দেখো এখানে কার বাচ্চা হবে গো? মরু মনে হইয়া মরবে না কি? রাজার হবে। রাজা বাবু কথা গেল, আমি ভাবছি মরু মনে হইয়া মরবে, আমি বুঝতে পারি থামে একটু। ও আগিয়া বুঝতে হবে। ও ঠিক আছে। মোড়া ছিল রাজার ঘরে পয়সা আছে, থেকে সাম থাম থেকে থাম দিয়া মরছে। ও কে গো? আমি রাজার মেজর রানী। রানীমা তোমার বাচ্চা হবে? না, মোর হবে না। কার হবে গো? আমাদের ছোট। ছোট? ছোট কোথায় রয়েছে? ওই অন্তর্মহলে আছে। ঠিক আছে আমি যাই যাচ্ছি। শোনো, বলো। তোমার সাথে আমার কিছু গোপন কথা আছে। তোমার সঙ্গে আমার আবার কি কথা? শোনো, ছোট ছেলে হোক বা মেয়ে হোক, আমার হাতে তুলে দেবে, তাতে অনেক টাকা দেবো। আমি আমি টাকা নিয়েও কাজ করতে পারবো না। শোনো, সব জ্বালা সহ্য করতে পারে, কিন্তু সতীন জ্বালা কেউ সহ্য করতে পারে না। তাই নাকি? ওগো ধাত্রীমা, বলো। আমি তোমাকে বলেছি তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। দেখো ও রানীমা, আমি তোমার মনটা একটু পরীক্ষা করে নিয়েছি। বলি রানীমা কত কি দিতে পারে দেখি। দেখো তুমি যদি টাকা পয়সা দাও না, আমি আমার ভাতারের মাথারও কেটে দিতে পারি। ঠিক আছে, হ্যাঁ। আমি এখানে অপেক্ষা করছি, ওই অন্তর্মহলে যাও। ঠিক আছে যেতে পারি, কিন্তু ছোট যখন সন্তান দেখতে চাইবে তখন তাকে আমি কি দেখাবো? কি হলো? অট্টাসে আসছে কেন? ওগো ধাত্রীমা, বলো। ছোট যদি দেখতে চাই তাকে দেখাবে একখানা ঝাঁটা আর একখানা লতা। ঠিক আছে রানীমা, ওগুলো দিয়ে প্রস্তুত রাখো, রক্ত মাংস মাখিয়ে আমি ছোটকে দেখিয়ে দেব। রানীমা, রানীমা কি হলো? দেখো কি সুন্দর কি সন্তান হয়েছে। ঠিক আছে, তুমি আমার হাতে তুলে দাও। এই নাও। ও রানীমা, ছোট না, পেটটা এখনই বড় রয়েছে। ঠিক আছে, তুমি এখন অন্তর্মহলে যাও। ঠিক আছে তাই যাচ্ছি আমি। তুই রাজা হবি, আমি তো রাজা হবার সাথ জন্মের মতো গুঁজিয়ে দিলাম। রানীমা, রানীমা দেখো না কি সুন্দর কি সন্তান হয়েছে। তাই নাকি? এটা এটা আমায় দাও না, আমি গোপনে মানুষ করব, আপনার পরিচয় আমি দেব না। ওগো ধাত্রীমা, রানীমা, তোমার সাথে আমার টাকার চুক্তি হয়েছিল না? হ্যাঁ হয়েছিল। দেখো রানীমা, বলো। ওগো ধাত্রীমা, তোমাকে কি বলছি জানো তো? বলো না। তুমি যা চাও তোমাকে তাই দিয়ে দেবো, তুমি ও বাচ্চাটাকে আমার হাতে দিয়ে দেবো। হ্যাঁ, তুমি নিজের এখন সন্তান ছোট কখনো রানীমাকে নিজের নিয়ে হয় না, এসো। তাই অপরের সন্তান কখনো আমার হবে না। এই নাও। তুমি এখন রানীমাকে নিয়ে এসো। ওরে, আমি যে তোকে মা হতে দেব না, সব জ্বালা সহ্য করতে পারে, কিন্তু সতীন জ্বালা কেউ সহ্য করতে পারে না। আমি তোকে কখনো রাজা হতে দেব না। আমি রাজা হবার সাথ জন্মের মতো গুছিয়ে দিলাম। রানীমা, ধাত্রী, আস্তে আস্তে এসো। ধাত্রী, রানীমা, দাও দাও, আমার সন্তানদের দাও। রানীমা বসো। না ধাত্রী, আমি আমি অস্থির হয়ে উঠেছি। আমি যে আমার সন্তানদের কোলে জড়িয়ে আদর রানীমা, করতে চাই। আমি এতদিন যজমানে কাজ করেছি, কিন্তু কিন্তু আপনার মতো এরকম অভাবী আমি কাউকে দেখি না। কেন ধাত্রী? রানীমা, আপনি শুনবেন না দেখবেন? কি বললে? আপনি কানে শুনবেন না সন্তান দেখতে চান? ধাত্রী, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি যে আমার সন্তানদের বুকে জড়িয়ে আদর করতে চাই। তাই বলছি শোনো রানীমা, আপনার সন্তান হয়েছে দুটো মাংস পিণ্ড। রানীমা, ধাত্রী, রানীমা এ কি বলছো ধাত্রী?
রানীমা এ কি বলছো? এই যে ধাত্রী, মহারাজ। তুমি এখানে দাঁড়িয়ে আছো, হে মহারাজ। আমার কি সন্তান হয়েছে? মহারাজ আপনি শুনবেন না দেখবেন? আমি চোখেও দেখবো, কানেও শুনবো। তাই বলতে শোনো মহারাজ, আপনার ছোট প্রশ্ন করেছে দুটো মাংস পিণ্ড। এ হতে পারে না ধাত্রী, এ হতে পারে না। মানুষের গর্ভে কখনো মাংসপিণ্ড হয় না। হে মহারাজ তাই হয়েছে। আমি মিথ্যে কথা বলে আমার লাভটা বাকি। ঠিক আছে ধাত্রী, আমি নিজেই বিমলাকে জিজ্ঞাসা করছি। বিমলা, বিমলা, মহারাজ, আমার কি সন্তান হয়েছে? বিমলা, ধাত্রীমা যা বললেন তাই সত্য। বিমলা, এ তুমি কি বলছো? ধাত্রী যা বলছে সব সত্যি। ধাত্রী, মহারাজ তুমি যাও, রাজকোষ থেকে বিদায় নিয়ে বাড়ি যাও। তাই যাচ্ছি মহারাজ। আমি সব ব্যবস্থাই করছি। বিমলা, মহারাজ, আমি তো তোমার কাছে কিছু চাইনি বিমলা, মহারাজ, শুধু চেয়েছিলাম একটি ফুটফুটে সন্তান, যে সন্তান এই রাজ্যের রাজা হবে, প্রজাদের বিচার করবে। আমাদের বুকটা তখন আনন্দে গর্বে উঠবে। তুমি তার বদলে আমায় কি দিলে বিমলা? শুধু কান্না, কান্নার কান্না বিমলা। মহারাজ, এ কি গাছের ফল? আমি আমি পছন্দ করে পেড়ে নিয়ে এসে টুক করে হাতে তুলে দেব। বিমলা, আমি যে একজন রাজা বিমলা, দেশ বিদেশ জুড়ে আমার সম্মান জড়িয়ে আছে। সেই সম্মান তুমি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছো। তুমি কুলোটা, না, তুমি ভ্রষ্ট, তুমি ব্যভিচারিণী বিমলা। বিমলা, তোমাকে আমি শাস্তি দেব বিমলা, যে শাস্তি দেখে প্রজাবাসীগণ শিউরে উঠবে। কি শাস্তি দেব তোমায় বিমলা? বিমলা, তোমায় আমি কি শাস্তি দেব? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ঘোড়া চালাই তোমাকে জীবন যাপন করতে হবে। আর মশারের কামড়ের যন্ত্রণা না সহ্য করতে পেরে তুমি চিৎকার করবে, তুমি আর্তনাদ করবে। এটাই তোমার উপযুক্ত শাস্তি। কতওয়াল, মহারাজ, যাও কতওয়াল, এই মুহূর্তে তোমার ছোট নিমাইকে ঘোড়া সালাই নিয়ে যাও। ছোট রানীমাই কে क्या कसूर होते महाराज? শুনবে কতওয়াল, শুনবে? हाँ महाराज। তোমার ছোট রানীমাই একটি সন্তানের বদলে দুটো মাংসপিণ্ড প্রসব করেছে। नहीं नहीं महाराज जी, ये बात बिल्कुल झूठ बात। না না, এ বাদ বিলকুল ছুট নয়। ধাত্রী আমাকে নিজেই সাক্ষী দিয়ে গেছে। छोट रानीमाई, কত नहीं महाराज जी, ऐसा माफिक हम नहीं करेंगे। যাও কতওয়াল, যাও। হ্যাঁ, এই নাই। মুহূর্তে তোমার ছোট রানীমাইকে ঘোড়া সালাই নিয়ে যাও। नहीं नहीं महाराज जी, ऐसा माफी काम हम कभी नहीं करेंगे। लेकिन ऐसा माफी काम करेंगे तो ऊपर से राम जी मेरा सिर पर बात छोड़ देगा। কতওয়াল, हाँ महाराज जी। এ তুমি কি বলছো কতওয়াল? এ তুমি কি বলছো? যে রাজা জয় সিংহ সেই বিহার মুলুক ছেড়ে তুমি যখন এই পশ্চিম বাংলায় এসেছিলে, এক মুঠো অন্নের জন্য অন্ন দাও, বস্ত্র দাও, বাসস্থান দাও, কেউ তোমাকে দেয়নি। এই রাজা জয় সিংহ তোমাকে পথ থেকে তুলে এলে এই কতওয়ালের পোশাকটা পরিয়েছে। আজ তুমি রাজা জয় সিংহের হুকুম তামিল করবে না। যাও কতওয়াল, এই মুহূর্তে তুমি বেরিয়ে যাও। ठीक है महाराज जी, हम हमेशा माफिक नौकरी छोड़ के हम देश मुल्क में चला जाएगा। कतुआल, लेकिन छोटो रानी भाई, हमको दाना पानी खिलाने से तो जवान कर दिया, कतवाल। लेकिन মহারাজ, छोटो रानी भाई से मेरा माँ बन गया। लेकिन महाराज जी, माई जी को हम घोड़ा साल के छोड़ के आया। नहीं नहीं महाराज जी, ऐसा माफी काम हम कभी नहीं करेगी। ए लीजिए तेरा पोशाक, ए कतवाल, लीजिए तेरा लाठी, कतवाल। हम छोड़ के हम देश मुल्क में चला जाएगा। कतवाल। भिक्षा मांगने
लेकिन ऐसा माफी काम हम कभी नहीं करेगी। দাঁড়াও কোতোয়াল, দাঁড়াও। এই জায়গায় যদি তুমি থাকতে কোতোয়াল, তুমি কি করতে? महाराज जी, আমিও তাই করেছি কোতোয়াল। আর তুমি দুঃখ করো না কোতোয়াল। এই নাও তোমার পুটলি, এই নাও তোমার ডান্ডা। যাও কোতোয়াল, তুমি নিয়ে যাও। ছোট রানী ভাই, কোতোয়াল, ছোট রানী ভাই, আমি মহারাজার আদেশ শিরোধার্য, তাই তো বলছি বাবা, ছোট রানী ভাই, তুই আমায় ঘোড়াশালে নিয়ে চল। দাঁড়া বাবা, যাওয়ার বেলায় ছোট রানী ভাই, আমি মহারাজার চরণে শেষ বিদায় প্রার্থনাটা জানিয়ে দিই। মহারাজ, মহারাজ, বিমলা, মহারাজ, বিমলা। বিদায় বেলা রেখে যাই সাবি ব্যথা ভরা কি জন ওগো স্বামী, ব্যথা ভরা কি জন স্বামী, ব্যথা ভরা কি জন। জানি না তাই আমি কবে হবে দেখা, জানি না তাই আমি কবে হবে দেখা, কে মোছাবে আখি জল স্বামী, ব্যথা ভরা আখি জল ছোট রানী ভাই, স্বামী, ব্যথা ভরা আখি জল। বিমলা, মহারাজ, এই কুলোটার মুখ দর্শন আর কখনো করতে হবে না। বিমলা, এখন আমি চিরবিদায়, চিরবিদায়, বিমলা, যেও না। বিমলা, বিমলা, আর যে আমি সহ্য করতে পারছি না বিমলা, বিমলা। বিমলা, হে প্রভু শঙ্কর, যদি তুমি সুখ দিলে কেন কেড়ে নিলে? কোন জন্মের অভিশাপ তুমি এ জন্মে নিলে? ভাঙলে আমার ঘর বাড়ি, করলে আমায় যাযাবর হাহাকার। কোতোয়াল, এই বুঝি ঘোড়াশাল বাবা? কোতোয়াল রে, তুই যে বড় ক্লান্ত বাবা। ছোট রানী ভাই, হ্যাঁ, তুই বরং একটু বিশ্রাম কর, हाँ छोटो रानी আমি এই ঘোড়াশালাই রইলাম। ठीक है छोटो रानी भाई, যা बाबा जा। आप यहाँ से रहिए, हम बाहर से रोटी है, বেশ, लेकिन छोटो रानी भाई তাই যা जाने বাবা। का समय एक तो बात बोली जाए छोटो रानी भाई, यहाँ से आपको कोई भी बात होने যা বাবা।
हम लोग आपको सही देवी माई को स्मरण करेंगे माई जी। हम लोग आपको सही देवी माई को स्मरण करेंगे। তুই অমন করে নয়ন জল ফেলিস না বাবা। তোর মতো সন্তান যে মায়ের কোলে রয়েছে ছোট রানী মা, এই দুঃখ কিসের বল? যা বাবা যা, তুই বিশ্রাম করবি যা। আমি এই ঘোড়াশালাতেই রইলাম। ঠিক আছে ছোট রানী মা। মাগো, তুমি আমার জীবনে জীবনে এত কষ্ট দিলে, এত দুঃখ এনে দিলে। জীবনে জানি আছে দেবদেবীর আশীর্বাদ বা অভিশাপ মিথ্যে হয় না। কেন কেন আমার জীবনের মঙ্গল দ্বীপগুলো একেবারে নিভিয়ে দিলে বলো? নিভে গেছে শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালুচরে, তবে কি ভুল করে বেদনার বালুচরে বেঁধেছি আমি বাসা। নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালুচরে, তবে কি ভুল করে বেদনার বালুচরে বেঁধেছি আমি বাসা। নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা। শেষ হয়ে গেছে ভালোবাসা। নিভে গেছে শেষ হয়ে গেছে ভালোবাসা। তবে কি ভুল করে বেদনার বালুচরে, তবে কি ভুল করে বেদনার বালুচরে বেঁধেছি আমি বাসা। নিভে গেছে দিন, শেষ হয়ে গেছে ভালোবাসা।
আমায় এমন করে বিমলা বিমলা বলে ডাকে গো? বিমলা, কে গো? আমার চিনতে পারলে বিমলা? আমি যে তোমার আরাধ্য দেবী, নাম আমার দেবী ষষ্ঠী। না, তুমি দেবী নও না, তুমি একজন রাক্ষসী, বিমলা, পিশাচী। বিমলা, যে দেবীর ঘরে মানুষের গর্ভে মাংস পিণ্ড হয়, না, দেবী দেবীর আশীর্বাদ মিথ্যে হয়, না। তাকে আমি দেবী বলে সম্বোধন বিমলা, করি না। দেবীর আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। আমি যে আশীর্বাদ দিয়েছি অক্ষরে অক্ষরে হয়েছে পালিত। কি বলিলে মা? সন্তান তোমার আছে, তবে কোথায় কেমন তোমার গর্ভে দুইটি পুত্র সন্তান। রাজা জয় সিংহের 6 রানী চক্রান্ত করে সন্তানগুলো ফেলছে উত্তর দিকের মাঝে। সেই উত্তর দিকে ফেলতে না দিয়ে সন্তান রেখেছিলাম আমি আমার বক্ষ মাঝারে। মাগো, আমি যে না চিরে শুনে তোমায় অনেক কটু কথা বলেছি। কি বলা? কুসন্তান যদি হয় কি পৃথিবীতে কুমাতা কখন? কি বলা? ওই অধমকে ক্ষমা করে দাও মা। ওরে বিমলা, বলো বলো মা। সন্তান অপরাধ করলেও জননীর কর্তব্য সন্তানের শত অপরাধ ক্ষমা করে দেওয়া। কোথায় রয়েছে সন্তান মোর? দেব। নিশিয়া দিন ধাও ধাও করে জ্বলিতেছে অন্তর মোর। দাও মা দাও, ওর সন্তান ফিরায়। নিশ্চয় দেব, অপেক্ষা করে বিমলা, সন্তান নিশ্চয় ফিরে দেব। তার আগে আমি তোমার জন্য সোনা দানা মোহর এনেছি। এইগুলো পরিধান করে ঘোড়া সালে ঘোরাফেরা করবে। যদি রাজা জিজ্ঞাসা করে কে তোমায় দিয়েছে সোনা দানা মণি মুক্ত মহারা, বলবে আমার জগৎ চরণী মা ষষ্ঠী দিয়েছে। যদি মহারাজ আমায় বিশ্বাস করে, যদি আমার দৈব স্বীকার করে, তবেই ফিরাই দেব উচ্চ সন্তান তোমার। মাগো, কথা তো দিয়েছি, সন্তান পেলে করিব তোমার ষোড়শ পূজার আয়োজন। বেশ, তবে তুমিও কথা দিয়ে যাও মাগো। বিমলা, এই হতভাগিনী মহারাজার কাছে বিপদে পড়লে তুমি রক্ষা করো মা। বিমলা, তুমি যখন যেখানে যেভাবে বিপদে পড়বে আমায় স্মরণ করলে আমি সন্তান সম করিব ক্ষমা। ওগো চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। বিমলা, থেকো মোর হৃদয়েতে মাগো সদা তুমি, মাগো সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি। থেকো মোর হৃদয়েতে মাগো সদা তুমি, মাগো সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি। স্বপ্নে যে দেখি মাগো তোমার মুখের হাসি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি। স্বপ্নে যে দেখি মাগো তোমার মুখের হাসি। মা জয় জয় মা, মা আমার মা। তুমি অগতির গতি, তুমি পূর্ণ তীর্থ। তোমার কৃপা পেলে মাগো জীবন হবে সার্থক, জীবন হবে সার্থক। মোর হৃদয়েতে মাগো সদা তুমি, মাগো সদা তুমি। বিমলাকে ঘোড়াশালায় দিয়ে
আমি শান্তিতে নেই, রাজকার্য পরিচালনা করতে পারি না। বোধহয় কোথাও ভুল করেছি, তাই আজ আমি ডুকরে ডুকরে কাঁদছি। এই নিশিরাত্রে এসেছি বিমলাকে দেখতে ঘোড়াশালায়। কেমন আছে কি জানি। বিমলা, বিমলা। মহারাজ, আপনি এসেছেন? হ্যাঁ বিমলা। দেখতে এসেছেন বুঝি? হ্যাঁ হ্যাঁ। আমি বেঁচে আছি না মরে গেছি? না না বিমলা, তুমি কেমন আছো আমি দেখতে এসেছি। বিমলা, তুমি কেমন আছো বিমলা? আমি তো খুবই ভালো আছি মহারাজ। বিমলা, হ্যাঁ। তোমার বোধহয় খুব কষ্ট হয়েছে বিমলা। না না, আমার কিচ্ছু কষ্ট হয় না। এত কষ্টের ফলেও তোমার কষ্ট হয়নি? না গো বিমলা, তাহলে তোমার চোখে জল কেন বিমলা? এ কি বিমলা, তুমি এত সুন্দর সুন্দর পোশাক আর গহনা তুমি কোথায় পেয়েছো? আমার মা ষষ্ঠী দেবী দিয়েছেন। বিমলা, এ তুমি কি বলছো? তোমার মা ষষ্ঠী দেবী তোমাকে সুন্দর সুন্দর গহনা দিয়েছে? হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছো বিমলা। তুমি জানো না আমার বিচার, তুমি জানো না এই বিচারে তোমার মৃত্যুদণ্ড হতে পারে বিমলা। মহারাজ, আপনি এই রাজ্যের একজন অন্ধ রাজা হয়ে গেছেন। বিমলা, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ঠিক, কোনটা ভুল, বিমলা। এই বিবেচনাটুকু করবার মতো আপনার কাছে হাতে সময় নেই। কেন বিমলা? আচ্ছা বলুন তো, আপনি তো ঘোড়াশালে আমায় নিক্ষেপ করে রেখেছেন, বলতে পারেন আমি কেমন করে এই সোনা দানা গয়নাগাটি পেলাম? তাই তো আমি অবাক হয়ে গিয়েছি। আমার মা ষষ্ঠী দেবী স্বয়ং এসে আমায় দিয়ে এ গেছেন। কি বলছো তুমি বিমলা? হ্যাঁ মহারাজ। তোমার মা ষষ্ঠী দিয়েছে? হ্যাঁ। এ কথা সত্য? সবকিছু পূর্ব বৃত্তান্ত কথা বলে গেছে। সত্য সত্যই আমার দুটো সন্তান হয়েছিল। বিমলা, সতীনেরা যুক্তি করে উত্তর দিকে ফেলে দিয়ে এসেছিল। বিমলা, মারতে পারে না মহারাজ। বিমলা, আমার মা বক্ষে ধরে রক্ষা করে রেখেছেন। বিমলা, হ্যাঁ মহারাজ। আমার সন্তানরা কোথায় বিমলা? মায়ের সাক্ষাতে রয়েছে। বিমলা, আসুন। আমার চেয়ে বড় দেখতে ইচ্ছে করছে। একনিষ্ঠভাবে আমার মাকে স্মরণ করলেই নিশ্চয়ই মায়ের দর্শন পাবো। তাই একনিষ্ঠ ভাবেই আমরা দুজনেই ডাকবো। ডাকবো, কি ডাকবো? আপনারা বাচ্চা নিয়ে আসবেন। বাচ্চা নিয়ে- মাগো, আমি অজ্ঞান, আমি অবলা, আপনাকে চিনবার মতো চক্ষু আমার নেই। এই অধম সন্তানে ক্ষমা করে তুমি দেখা দাও মাগো, দেখা দাও। রাজা জয় সিংহ। মা, মাগো, একটি বার দেখা দাও মা। এই অধম সন্তানে একটি বার দেখা দাও। বেশ মহারাজ। একই এই লোল রচনা ভীমা ভয়ঙ্করী মূর্তি, ওই মূর্তিতে আমি সহ্য করতে পারছি না। ওই মূর্তি তুমি সাম্য করো। বেশ, তাই আমি করিলাম সাম্য। মাগো, আমি অজ্ঞান মাগো, আমি অবলা, আপনাকে চিনবার মতো চক্ষু আমার নেই। মহারাজ। অবোধ সন্তানে আমায় ক্ষমা করো মা। বেশ। নিশিও দিন ধাউ ধাউ করে জ্বলিতেছে অন্তর মা। বিমলা। দাও মা, আচলে পেতে ভিক্ষা চাইছি মাগো। আমাদের সন্তান আমাদের কোলে ফিরাই ফিরিয়ে দাও। দাও। দেব। বাচ্চা নিয়ে আসুন। কাকিমা, ঠাকুমা, দিদিমা যে যেখানে থাকবেন সবাই এসে বাচ্চা ঝুলাতে পারে। আয় রে আয় খোকন সোনায়, মজ সুদার কোলে খোকন নাচিয়া বেড়া। আয় রে আয় খোকন সোনায়, মাঝ সোদার বাবা মা। খোকন নাচিয়া বেড়া। আয় রে আয় খোকন সোনায়, মাজা সোতার কোলে খোকন নাচিয়া বেড়া। আয় রে আয় খোকন সোনায়, বাবা মাঝ সোদার কোলে খোকন নাচিয়া বেড়া।